অনেক দিন ধরে ইনকিউবেটরটা করে ফালানো ছিল, ইউজ করা হয়নি। ইউজ করা না বলতে ডিম ফুটায়নি, কারণ শীত গেছে তো মধ্যে অনেক দিন। শীতের দিন একটা সমস্যা হয়, বাচ্চা বড় করে বোর্ডিং করে একটা ঝামেলা। এটা হলো আমার ক্যামেরা। আমি মেবি ইন্টারে পড়ি, তখন আমার বড় দুবাই গিফট করেছিল ক্যামেরাটা। আমাদের সময় এই ক্যামেরাটা বেশ জনপ্রিয় ছিল, তখন এই ক্যামেরাটা খুব ইউজ হতো। যাক, এখানে আসছিলাম আমার কিছু যন্ত্রপাতি খোঁজার জন্য। এটার ভিতরে খুঁজে পাইনি, তাই আবার এই ড্রয়ারে খুঁজলাম। এটার ভিতরে কিছু খুঁজে পেলাম, এগুলো আমার কাজে লাগবে, কাজে দিবে, এগুলো আমার দরকার। তো এগুলো নিয়ে আমি ইনকিউবেটরটা রিপেয়ারিংয়ের জন্য চলে আসলাম। এসে আমি কিছু লাইন টাইন ছিল, ছেঁড়া ছিল, ওগুলো জোড়ানোর পরে লাইন দিয়ে দেখলাম না জ্বলতেছে, ঠিক আছে। তারপর গ্লুগানের লাইনটা লাগালাম, খুলে গেছে। আর লাইন দেওয়ার পরে কয়েকবার জ্বলার পর দেখলাম না, বাল্বটা কেটে গেছে। বাল্ব দেওয়ার হবে না, নতুন বাল্ব লাগাতে হবে। তারপর এটাকে কী বলে, মেবি কি এটা মানে হাইগ্রোমিটার। এটা দিয়ে আর্দ্রতা পরিমাপ করা হয় ইনকিউবেটরের ভিতরে, আর্দ্রতা ঠিক আছে কিনা। টেম্পারেচারও দেখায়, অবশ্যই টেম্পারেচারের জন্য আমার আলাদা কন্ট্রোলার লাগানো আছে ইনকিউবেটরের সাথে। তো এটা অনেক দিন ইউজ না করার কারণে ব্যাটারির লাইনটা জং ধরে গেছে, আর ওটাকে ঘষাঘষি করে ঠিক করতে হবে পরে। তো রেখে দিলাম। এবার এটা ইনকিউবেটরের ভিতরে ধুলো ময়লা জমে গেছিলো, সেটা একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করতেছিলাম। পরিষ্কার করার পরে কোনো জীবাণু, ডিমের সাথে জীবাণু থাকলে বাচ্চা মর্টালিটি বাড়ে বা হয়ে যায়, কী বলে, পঙ্গু টঙ্গু জাতীয় হয়ে যায় অনেক সময়। এইখানে ওটা আপনার হ্যান্ড ওয়াশ দিয়ে করলাম, জীবাণুমুক্ত করার চেষ্টা করলাম। আর কি কতখানি হয়েছে জানি না। এবার গ্লুগান দিয়ে আপনার এটা গ্লাসটা লাগালাম গ্লুগানটা দিয়ে। এটা খুলে গেছিলো, অনেক দিন ফলানো ছিল তো ইউজ করা হয়নি। আর ক্যামেরার মান হলো আমার ভাতিজি, ছোটো মানুষ, পরে এবার। তাই ক্যামেরাটা নোট ছিল। তারপর লাইন দিলাম, লাইন দিয়ে দেখলাম জ্বলতেছে, কিন্তু বা কারেন্টের ভালটা কেটে যাওয়ায় ওটা জানে না। এর ভিতরেও ব্যাটারি লাইন দিতে গেলাম, এনিহাউ নেগেটিভ পজিটিভ তার কী বলে যেন অ্যাডজাস্ট হয়ে গেছিলো, মানে একসাথে হয়ে গেছিলো। তাই তো মরছে, জ্বলে গিয়েছে তার। প্রথমে মনে করছিলাম না বড় ধরনের কোনো সমস্যা হয়েছে, পরে দেখলাম অত বেশি সমস্যা হয়নি। আপনার সুইচের সাথে যে কেবল দুইটা ছিল, মানে তার দুইটা ছিল, ওটা দুইটা পুড়ে গেছে। তো দুইটা নতুন লাগাতে হবে। এর কিছুক্ষণ পরে ওটা রেখে দিয়ে করলাম। আবার আমি টেস্ট করার জন্য ওটা দেখলাম যে আমার কন্ট্রোলার সার্কিট পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে কিনা। পরে আমার দুইটা ব্যাটারি লাইনের সাথে লাগিয়ে দেখলাম না, জ্বলতেছে। পড়েনি, শুধুমাত্র সুইচের তার দুইটা পড়ছে। পরে আমি নতুন তার দিয়ে সুইচটা খুলে অবশ্য ওটা করলাম, মেরামত করলাম। মোটামুটি ইনকিউবেটরটা ওকে করে ফেললাম। আমার বাসায় মিনি আইপিস, ওটাকে কী বলে, ইনভার্টার। কারেন্ট গেলে ইনভার্টার দিয়ে লাইন চালাই। অবশ্য আমরা স্কুলে থাকি, তো স্কুলে থাকার কারণে বাসায় থাকি না, যার কারণে বাসায় না থাকলে তো ইনভার্টারেও কাজ হবে না। যার কারণে আমি যেটা করলাম সেটা হচ্ছে আপনার ওটাকে কী বলে, ডিসি লাইন সেট করলাম, যাতে কারেন্ট গেলে অটো ডিসি লাইন, মানে ব্যাটারি থেকে অটো জ্বলে ওঠে। আমরা বাড়ি না থাকলেও সমস্যা নেই, যখনই কারেন্ট যাবে তখন ম্যানুয়ালি কারো ধরার দরকার নাই, অটো জ্বলে উঠবে। তো এতে আর সমস্যা হবে না। আর বাড়ি থাকলে তখন লাইন চেঞ্জ করে আইপিএস লাইনে দিলাম। তো নেক্সটে ভিডিও দেবো কীভাবে মুরগির বাচ্চা ফোটাই, না ওই ডিমগুলো আনবো, ডিম বসানো দেখাবো। তারপর অ্যাট লাস্ট যখন ডিম ফুটবে, বাচ্চা ফুটবে, তখন দেখাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।